এখানে প্রতিটা পাখি দেখতে পাচ্ছেন। এই পাখিগুলা রানিং ডিমের ছিল, কিন্তু আজ হঠাৎ যখন আমি খাবার দিতে আসলাম সকালে, তখন দেখতে পেলাম যে পাখিগুলো মারা গেছে। তো পাখিগুলো মারা যাওয়ার কারণ হচ্ছে যে, প্রথমত 1 নাম্বার কারণ হচ্ছে, তো এই পাখিগুলোর মানে মারা যাওয়ার প্রথম কারণ, আমি কিছু কারণ বলবো। তো আমি যে কারণগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেগুলো হচ্ছে আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে অর্জন করা। তো এই পাখিগুলো, আমরা যখন অনেকগুলো পাখি একসাথে পালি, তো তখন দেখা যায় যে কিছু পাখি অনেক শক্তিশালী থাকে, অনেক পুষ্টিকর থাকে, আবার কিছু পাখি সামান্যতম ছোট ছোট মানে দুর্বলতা থাকে শরীরে। তো সেই জিনিসটা কিন্তু আমরা সবসময় বুঝতে পারি না পাখি যখন পালি, কারণ আমরা তো প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ ডাক্তার না। আমরা ফার্মাররা যা বুঝি সেখান থেকে আমরা ফার্মিংটা পরিচালনা করি। তবে আমি অভিজ্ঞতা থেকে বলছি যে এই পাখিগুলো সামান্য কিছুটা দুর্বল ছিল। তো এখন যে শীতের যে তাপমাত্রা, আজকে রাতে প্রচণ্ড শীত পড়ছে, তো সেই জন্য এই শীতের যে ঠান্ডা জিনিসটা, এটা তাপমাত্রাটা এই ঠিক মানিয়ে নিতে পারে না। আর আমার ফার্ম কিন্তু পুরো ফার্মটা হচ্ছে রাতে পলি কাপড় দিয়ে পেঁচিয়ে থাকে শীতের জন্য, আর ভিতরে লাইটের যেই তাপ আছে সেই তাপটা থাকে। তারপরও এই পাখিটা অসুস্থ, মোটামুটি অল্প অসুস্থ থাকার কারণ মনে হচ্ছে মূলত ঠান্ডা। আজকে রাতের প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছে, সেজন্য এই পাখিগুলো মারা গেছে। আর এই পাখিগুলো মারা যাওয়ার একটা কারণ হচ্ছে, এই পাখিগুলোর শরীরে আমি দেখতে পেয়েছি যে, বুঝতে পারলাম যে এগুলো একটু ক্যালসিয়ামের ঘাটতি আছে। তো সেই জন্য এই পাখিগুলো ওই ঠান্ডাটা কুলিয়ে উঠতে পারে না। তো আর কিছু কারণের মধ্যে সেগুলো হচ্ছে যে, এগুলো এখন আমি এগুলো পোস্টমর্টিং করবো, ভিতরে ফারবো, দেখবো যে অন্য কোনো কারণে মারা গেছে কিনা। তো আমার ধারণা এগুলো শীতেই মারা গেছে, কারণ একসাথে এতগুলো পাখি মারা যাওয়ার মূল কারণ হতে পারে যে ঠান্ডা পড়ছে সেটাই। আর এছাড়া আমি এরকম কোনো লক্ষণ দেখছি না। তবে শীতে যেহেতু পাখিগুলো মারা যাচ্ছে, আপনারা অবশ্যই পাখিগুলোকে কেয়ারফুলি একটু বেশি যত্ন নেবেন। আর যদি যত্ন না নেন, তাহলে দেখা যাবে আপনার পাখি প্রতিনিয়ত 4টা 5টা, আপনি যখন 2-3 হাজার পাখি একসাথে পালবেন, তখন দেখা যাবে যে আপনার পাখি 4টা 5টা পাখি একসাথে মারা যাচ্ছে। তো সেটা হবে আপনার ফার্মের জন্য খুব ক্ষতিকর। তো আশা করি আপনারা বিষয়টা মাথায় রাখবেন এবং শীতকালের জন্য এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন, যাতে পাখির শরীরে ক্যালসিয়াম ঘাটতি না দেয়, আর ফার্মে তাপমাত্রা আর্দ্রতা ঠিক থাকে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমি আমার ফার্মে কীভাবে যত্ন নিয়েছি সেটা যদি জানেন, দেখতে চান, আসলে আমার পুরো ফার্মটা আমি রাতে এই পলি কাপড় দিয়ে ডেকে রাখি। এই যে এখানে দেখেন, এই যে এখন এটা হচ্ছে আমার ফার্ম। এটা আমি পুরো কাপড়টা শীতের জন্য এই পলি কাপড় দিয়ে ঢেকে রাখি। তো এখন আমি এগুলাকে যখন, এই যে এখন তো প্রায় 8:30 বাজে, তো এটা যখন 10টা বাজবে, তখন আমি এগুলোকে উপরে উঠিয়ে দেবো, যাতে ভিতরে আপনার রোদ প্রবেশ করতে পারে ভিতরের, বা আবহাওয়াটা বাইরে চলে আসতে পারে, আবার বাহিরের আবহাওয়াটা, বাতাসটা ভিতরে চলে যায়। তো আপনারা, এটা হচ্ছে আমার কোয়েল পাখির ফার্ম। আমার এই কোয়েল পাখির ফার্ম ছাড়াও একটা ফার্ম মুরগি সেট আছে। এই বিষয়গুলো জানতে যদি চান ফার্ম মুরগি এবং কোয়েল পাখি সম্পর্কে, আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।